আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি বেশ কিছুদিন পূর্বে মিনি ব্লগে বলেছিলাম যে আমার ফার্মের দুটি ছাগল প্রেগনেন্ট, অর্থাৎ বাচ্চা খুব দ্রুতই হয়ে যাবে। আজকে সেরই পরে আলহামদুলিল্লাহ আমার ফার্মে এই ছাগলটি প্রথম বাচ্চা দিল। প্রথম বাচ্চায় আলহামদুলিল্লাহ পার্সেন্টেজ খুব ভালো এসেছে। আর বাচ্চা একটি হয়েছে, তবে একটি হোক, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। বাচ্চা এবং মা দুটোই সুস্থ আছে।